নমস্কার বন্ধুরা, আমি তোমাদের তিলক স্যার। আজকে আমি পিএসসি ক্লার্কশিপ 2023 এক্সামের টাইপ টেস্টের বিষয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা 2023 পিএসসি ক্লার্কশিপ মেন এক্সাম দিয়েছো এবং বাংলা ইংলিশ মিলিয়ে মোট 6টা টপিক ঠিকঠাক লিখে এসছো, তারা অবশ্যই টাইপ টেস্টের প্রিপারেশন নিতে শুরু করো। কারণ তোমাদের এই টাইপ টেস্টটা কম্পিউটার বেসড টাইপ টেস্ট হবে এবং ফর্ম ফিল আপ করার সময় অপশানে যারা ইংলিশ সিলেক্ট করেছিলে তাদের 10 মিনিটে 200টি শব্দ টাইপ করতে হবে এবং যারা বাংলা সিলেক্ট করেছিলে তাদের 10 মিনিটে 100টি শব্দ টাইপ করতে হবে। এবারে যদি কোনো ক্যান্ডিডেট 10 মিনিটে ইংলিশের ক্ষেত্রে 200টি শব্দের কম টাইপ করে তাহলে এবং বাংলার ক্ষেত্রে 10 মিনিটে 100টি শব্দ কম টাইপ করে তাহলে সেই ক্যান্ডিডেটকে ডিসকোয়ালিফাই হিসেবে বিবেচিত করা হবে। এখন বন্ধুরা, কিভাবে 2023 পিএসসি ক্লার্কশিপ এক্সামে টাইপ টেস্টের মার্কস ক্যালকুলেশন করা হবে সে বিষয়ে আলোচনা করব। যদি কোনো ক্যান্ডিডেট 300টি শব্দ টাইপ করে এবং সে যদি 6টা মেজর মিস্টেক করে এবং 10টা মাইনর মিস্টেক করে, তাহলে প্রত্যেকটি মেজর মিস্টেকের সঙ্গে 0.33 ক্যালকুলেট করতে হবে এবং প্রত্যেকটি মাইনর মিস্টেকের সঙ্গে 0.15 ক্যালকুলেট করতে হবে। এবার ওই মেজর মিস্টেক এবং মাইনর মিস্টেকের যে টোটাল মার্কসটা দাঁড়াচ্ছে সেটা 300 থেকে, মানে 300টি শব্দ সে টাইপ করেছে সেখান থেকে মাইনাস করলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হচ্ছে ওই ক্যান্ডিডেটের ফাইনাল মার্কস। এবারে ইংরেজি টাইপের ক্ষেত্রে হচ্ছে এখানে কোয়ালিফাইং মার্কস থাকে 140 এবং বেঙ্গলি টাইপের ক্ষেত্রে কোয়ালিফাইং মার্কস থাকে 70। তাই অ্যাকুরেসি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোনো ক্যান্ডিডেট যত ভুল করবে তত তার মার্কস কাটা যাবে। মেজর মিস্টেকের ক্ষেত্রে বেশি মার্কস কাটা যাবে আর মাইনর মিস্টেকের ক্ষেত্রে হচ্ছে কম মার্কস কাটা যাবে। তাই আমি অনুরোধ করব ক্যান্ডিডেটদের তারা যেন ভালো করে টাইপ টেস্টটা প্র্যাকটিস করে এবং এই পরীক্ষায় সফল হয়।